বেঁচে থাকা প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে। অনেক খুঁজি তোমায় নিলাম চিনে ভালোবাসার এই দিনে। আমার বেঁচে থাকা প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে। ঘটনাটা অ্যাকচুয়ালি 2013-র দিকে কোনো একটা রাতে আমার এক কাজিনের হলুদের অনুষ্ঠান, সেটা আমাদের গ্রামের বাড়িতে পাবনার দিকে। সো আমি ওই হলুদে যাই নাই, আমার ফ্যামিলি সবাই চলে আসে, পুরো বাসে আমি একা। তো আমি এবার যে বাসে থাকতাম ওখানে আমার এক ফ্রেন্ডও থাকতো ছয়তলায়। তো ও নামলো, তো ওকে বললাম আজকে বাসে কেউ নাই, তুই আর আমি একসাথে সারা রাত আমরা মজা করবো। ঠিক 3:30-3:30 দিকে আমার একটা কাজিন আমাকে ফোন দিছে যে তুই তো আমার বোনের হলুদে আসলি না, কিন্তু তোর পছন্দের মানুষ একজন আসছে। কে সেই পছন্দের মানুষ? নামটা হলো রোজা। ভালো কথা, তুই পারলে কালকে চলে আয় বিয়েতে অ্যাটেন্ড কর, তাহলে ওকে দেখতে পাবি। আমি তাড়াতাড়ি, তখন রাত 3:00 বাজে, আমি 4:00-র মধ্যে আমি রেডি হয়ে আমি আমার বাসার থেকে রওনা দিলাম গাবতলির উদ্দেশ্যে বাস স্ট্যান্ডে। 4:30-র প্রথম বাসটা ধরলাম, ধরে আমি ঠিক 9:00-10:00 মধ্যে আমি আমার বোনের বিয়েতে অ্যাটেন্ড করলাম। ওর সাথে আমার ফার্স্ট দেখা হয় সম্ভবত খাওয়ার সময়। ও একটা টেবিলে আমার কাজিনদের সাথেই বসে খাচ্ছিল, আমি তখন খাবার সার্ভ করতেছিলাম, তখন ওর সাথে আমার ফার্স্ট চোখে দেয় দেখা। খুব ইচ্ছা ছিল ওই দিন মানে কিছু বলবো, কিন্তু একটা ভয় ছিল, একটা লজ্জা ছিল। সিঁড়িতে ফার্স্ট দেখা হয়েছিল কি? আচ্ছা আচ্ছা, ওটাও আমার মনে নেই। আমার ফার্স্ট মনে আছে ও সবুজ কালার একটা ড্রেস পরছিল বিয়েতে, এবং ওই খাওয়ার টেবিলে ওর সাথে আমার ফার্স্ট দেখা। তারপর যখন ওই কাজিনেরই আবার ঢাকায় রিসেপশন হয়েছিল, কারণ দুলাভাই হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে জব করে, তো উনি আর্মি পার্সন, তো আর্মির মেজর আর কি, তো ওনার ওই জন্য মানে ওইখানে প্রোগ্রাম করতেছে, সিনেমা করছে, ওখানে প্রোগ্রাম করতেছে। তো ওই প্রোগ্রামে ফার্স্ট আমরা হচ্ছে কাজিনরা মিলে মানে দাওয়াতটা খাওয়ার পরে আর কি রাস্তায় বাইরে ওই করিডোরের ওইখানে হাঁটাহাঁটি করতেছিলাম, সবাই ছবি তুলছি। তখন ও আমাকে ডাকে, বললো যে আসো একটা ছবি তুলি। ওটা ছিল আমাদের ফার্স্ট ছবি তোলা একসাথে। তারপরে যখন রাস্তায় হাঁটি তখন সবাই আস্তে আস্তে আগায় গেল, শেষে পিছিয়ে শুধু ও আর আমি ছিলাম। হঠাৎ করে আমার হাতটা ধরলো, হাতটা ধরে হঠাৎ করে আটকাই দিল, দিয়ে তখন ফার্স্ট হাতটা ধরে আস্তে করে আমার কানের কাছে এসে বলল আর আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে।